আসসালামু আলাইকুম। এখন শীত পড়ছে, অল্প অল্প শীত। এখন থেকে আমরা পাখিদের প্রতি আরও অনেক যত্নশীল হওয়ার চেষ্টা করছি, কারণ সামনে অনেক শীত আসবে। পাখিদেরকে যদি ভিটামিন কিংবা ভালো কিছু না খাবার দেওয়া হয়, হয়তো বা পাখিরা অনেক সমস্যা হতে পারে। তাই আমরা যে বাইরে রেখেছি অনেক সুন্দর করে ঘিরে দিয়েছি, অনেক ঢাকা থাকে। আমরা এই যে কয়েকটা জোড়া নিয়ে দিয়েছি, আমরা এদেরকে ডিম পাড়ার জন্য প্রস্তুত করছি আর তাদেরকে ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছি। এটা আসলে বাচ্চা পাখি। এখানে হাঁড়িতে আছে, এখানে হাঁড়ি দিয়েছি। আসলে ডিম দেওয়ার জন্য হাঁড়ি অনেক ভালো। আর এখানে যে সে বাচ্চা পাখিগুলো, আমাদের সে বাচ্চা পাখিগুলো একটু বড় হচ্ছে আর অনেক সুন্দর বিউটি। তাদের বয়স 1-1.5 মাস। দেখে মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আসলে ওরা বেবি, খাওয়া শিখেছে। এখানে আমরা গুঁড়া দিয়েছি রেনবোর্ডে। আমরা এখানে হাঁড়ির জন্য প্রস্তুত করেছি, গুঁড়া দিয়েছি, ভিটামিন পাবে। এই খাবারের মধ্যে আমাদের আছে সূর্যমুখী বীজ আর বিভিন্ন ধরনের খাবার এখানে মিক্স করেছি, কারণ এখন শীতে মানুষের যেমন এক্সট্রা যত্ন হতে হয়, তেমন পাখিদের ক্ষেত্রেও তাই। কারণ ওদেরকে আমরা যত্ন না দিলে কে দিবে যত্ন? তাই আমরা এইসব খাবার সুন্দর করে একসঙ্গে মিশ্রণ করে দিয়েছি। আর এই সূর্যমুখী বীজ অনেক ভালো, এগুলো খেলে গায়ে গরম ধরে ভিতরে। আসলে আমরা একটু পাখিদেরকে একটু বেশি ভালোবাসার চেষ্টা করি। আমাদের পাখিকে সুস্থ সবল রাখার জন্য তাদের প্রতি আমাদের অনেক যত্নশীল হওয়া উচিত, কারণ শীতে অনেক বিভিন্ন ধরনের রোগ আসে, ঠান্ডা লাগে। তাই আগে থেকে আমরা আপাতত সাবধান থাকতে হবে আমাদেরকে। আমরা ধীরে ধীরে দিয়েছি। আমরা কুকিকেও সুন্দর যত্ন করে নিয়ে থাকি। আমরা কুকিকে সুন্দর রোদ্রে দিয়েছি, সে এখন একটু করে রোদ দিচ্ছে, কারণ সামনে শীত। এখন থেকে রোদ্রে দিলে অনেক ভালো। কুকি